राधा स्वामी नाम जुगावे सोई तरे, कल कलेश सब नाशो सुख पावे सब दुख हरे। ऐसा नाम कोई भेद न जाने, जो जाने सो पाए बहुरी न जग में जन्मय। जन्म सुखद तरले यही नाम निज नाम है, मन अपने धरले ले छत स्वामी रघुबीर। राधा निरखार और न कोई दख सके, जो बात करो चाहता। राधा स्वामी नाम बिना में हर नहीं पावे, जो हा कोई बेशम कारु स्वामी आगे। जिन मन तापो जिय मन जागे, बाद कहो करो नाम सद्गुण कदम भाव सतनाम। दिया नाम दिया नाम संत स्वरूप छवि जहां, जल नाव लगाए हमसे जीवन लिया चढ़ाए। संग जदिराया सुरत बनाए, धर्म धर्म से दिया बचाए। कोटि कोटि करु वंदना अनुभव खरब दंडो, पूरा भक्ति पसंद भक्ति सुनाए। सत से लोग कहे वनताई विचार, संतों सचोटे मधवास संकर काम शोभर दर्शाया गुरु को। बिन बचे जहाँ चर चर के अलग सदन वारा, देखा चाहे सुरत से सारा इस पर अगमाल कोई कन्यारा। संत सुरत कोई करत बिहारा, कहाँ से दर्शे अटल अटारी। अद्भुत राधा स्वामी महत सवारी, सूरत हुई अति कर्म गलाली। पुरुष नामी जाय समानी, वंदनी राधा स्वामी आगे। जिन पर ताप जिय मन जागे, बार गुरु परम सदगुरु पद्म धाम सतनाम। करु वंदे की राधा स्वामी आगे, बार बार करु जोड़कार सविनय करु पुकार। साधु संग मोहि देवनि तो परम गुरु दाता, कृपा सिंधु समरथ पुरुषा आदि अनादि राधा स्वामी परम पितो। मैं तुम सदा पाद पाद बल जाओ, तन मन वारी चरण पार। राम खले मही गाओ, मेहर करे जस कृपा करो। वंदन गुरुदेव दया सिंधु चरण धरे, नेत करो तुम सेवा अचल भक्ति मोहि देव प्रभु। धीर अधीन अनाथ अब राखो नित सार्थ, कृपा निधि काम क्रोध मदनो सब विधि अवगुण हारण। प्रभु राखो मेरी राम, तुम द्वारे अब मैं राम। राघव स्वामी गुरु सत्पुर दूसरा, अब करो दया भरत कुशो। तुम द्वारे ते विलंब क्यों, दया करो मेरे साया। देवो प्रेम की दाम दे नहीं छूटे सब उपकार, दया करो मेरे साया। देवो प्रेम की दाम दुख सुख कुछ गए
सविनय करो पार साधु संग मोहि देवने तो परम गुरु दाता साधु संग मोहि देवने तो परम पिता दाता गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरुदेव परम ब्रह्म विष्णु श्री गुरवे नमः अखंडमंडलाकारं रक्तं येन चराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः अज्ञानं किमिदांशस्य ज्ञानं जनशलाका चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः सावरं जंगमं रक्तं येन कृष्णं चराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः जगन्नाथ मद्गुरु श्री जगद्गुरु पदात्मा सर्वभूतात्मा तस्मै श्री गुरवे नमः जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोलो रे जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोलो रे राधे गोविंद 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 बोले सदा डाको रे जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोलो रे छाड़ो रे मन कपट चतुरे पद में गालो हरि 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 नाम परम ब्रह्म जीवे रो मूल धर्म अधर्म कुकर्म छाड़ो रे राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोलो रे छाड़ो रे मन भवेर आशा अज पाना में करो रे नेशा राधे गोविंद राम के पदने रहे सदा सुरे जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोलो रे राधे गोविंद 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 बोले सदा ठाकुरे जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोलो रे छाड़ो रे मन कपट चतुरे बदने बालो हरि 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 गो हरि गो हरि गो हरि गो हरि बोल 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 हरि नाम परम ब्रह्म जीवेर मोल कृष्ण कृष्ण गोविंद गोविंद बोलो रे छाड़ो रे मन भवेर आशा अज पाना में करो रे नेशा राधा बोल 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 राधे गोविंद नाम की पद में लय नयन मन सदा
আসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলোরে হে গোবিন্দ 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 বল সদা কাতরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলোরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলোরে। আজ সৎসঙ্গের নবদ্বীপের এই প্রভাতী সৎসঙ্গের আয়োজন করেছেন মীনা রবিদাস মা। তার পারিবারিক মঙ্গল প্রার্থনায় তিনি এই সৎসঙ্গের আয়োজন করেছেন। তাই আমরা প্রথমেতেই সকলে মিলে তার পারিবারিক মঙ্গল কামনার জন্য প্রার্থনায় আমরা কিছুক্ষণ নাম জপের মধ্যে তার প্রার্থনা জানাবো এবং তৎসহ বিশ্ববাসীর প্রত্যেকটি প্রাণের উদ্দেশ্যে আমরা নামের মাধ্যমে প্রার্থনা জানাবো। প্রত্যেকটি মানুষ নিজের প্রাণ যেন সুস্থ স্বাভাবিক সুন্দর জীবন যাপন করতে পারে এই প্রার্থনায় আমরা কিছুক্ষণ নাম জপ করব। নামের সময় হলো।
বন্দে ভূষণ। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী গ্রন্থের পাঠ হবে। প্রথমেতেই শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্তলিখিত সত্যানুসরণ গ্রন্থ পাঠ করবেন অপূর্ব ঘোষদা নবদ্বীপ থেকে। জয়গুরু। জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের স্বহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে পাঠ করছি। তুমি অন্যের নিকট যেমন পেতে ইচ্ছা করো, অপরকেও তেমনি দিতে চেষ্টা করো। এমনতর বুঝে চলতে পারলেই যথেষ্ট। আপনি সব্বাই তোমাকে পছন্দ করবে, ভালোবাসবে। নিজে ঠিক থেকে সব্বাইকে সৎভাবে খুশি করতে চেষ্টা করো, দেখবে সব্বাই তোমাকে খুশি করতে চেষ্টা করছে। সাবধান, নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না, তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না। জয় গুরু। জয় গুরু। জয় গুরু। পরবর্তীতে পথের কুড়ি গ্রন্থ থেকে পাণি পাঠ করবেন রাজা দেবনাথ নবদ্বীপ থেকে। জয় গুরু। জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পথের কড়ি গ্রন্থ থেকে বাণী পাঠ। তুমি যত আপ্রাণতার সহিত অনুরক্তি আনত হইয়া সেবা সন্ধিৎসায় জাগ্রত ও যত্নপ্রবণ থাকিবে, তোমার কর্মপ্রবৃত্তি উদ্ভাবন প্রবণতার সহিত অক্লান্ত উদ্যমে ততই বাস্তবতায় সার্থক হইয়া উঠিবে। বাণী সংখ্যা 114। জয় গুরু। পরবর্তীতে স্বাস্থ্য ও সদাচার সূত্র গ্রন্থ পাঠ করবেন শ্রদ্ধেয় মিঠুন তরফদাদা কুচবিহার থেকে। মিঠুন দা আপনি আছেন? মহেন্দ্র দা আছেন? আমি পড়ব। করুন। জয় গুরু। পরম পিতার চরণে কোটি কোটি প্রণাম। বড় পূজনীয় বড় মা চরণে কোটি কোটি প্রণাম। পূজ্যপাদ বরদার চরণে কোটি কোটি প্রণাম। পূজ্যপাদ আচার্যদের দাদার চরণে কোটি কোটি প্রণাম। পূজনীয় বাবাই দার চরণে কোটি কোটি প্রণাম। ইষ্ট পরিবারে সবার জন্য রইল প্রণাম। আমি ঠাকুরের স্বাস্থ্য, ঠাকুরের লেখা স্বাস্থ্য সদাচার গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি। স্বাস্থ্য, স্বস্তি ও শিক্ষাকে কোনো প্রকারেই গলাচিপা দিয়ে করে রেখো না। বস্তুর বাস্তব বিনয়নে সঙ্গতিশীল তাৎপর্যের সহিত ওই স্বাস্থ্য, স্বস্তি ও শিক্ষা যাতে সমীচীন ভাবে সুতে সৎ সমৃদ্ধ হয়ে ওঠে, অসৎকে নিরোধ করে, তা করই কি করো, নয়তো তোমাদের কিন্তু খাবি খেয়েই চলতে হবে। তাই সতর্ক নজর রেখো। বাণী সংখ্যা 20। জয় গুরু। জয় গুরু। এখন নারীর নীতি গ্রন্থ থেকে বাণী পাঠ করবেন শ্রীমতী বাণী সাধুমা নানুর থেকে। জয় গুরু। জয় গুরু। পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুরের নারী নীতি গ্রন্থ পাঠ করছি। সেবায় লক্ষ্মী। লক্ষ্মী মানে শ্রী, আর এই শ্রী কথা আসিয়াছে সেবা করা হইতে। তুমি যথোপযুক্ত ভাবে তোমার সংসার ও সংসারের পারিপার্শ্বিকের যেখানে যতটা সম্ভব বাক্য, ব্যবহার, সহানুভূতি, সাহায্য দ্বারা অন্যের অবিরোধভাবে মঙ্গল করিতে চেষ্টা করিও। তোমার লক্ষ্মী আখ্যা খ্যাতিমণ্ডিত হইবে দেখিও। বাণী সংখ্যা 35। জয় গুরু।
জয় গুরু। প্রত্যেকেই যারা বাণী পাঠ করলেন খুব সুন্দরভাবে ভক্তি সহকারে বাণী পাঠ করলেন পরম পিতা রাখুর চরণে, তাদের প্রত্যেকেরই এবং তাদের পরিবার পরিজন প্রত্যেকেরই সুদীর্ঘ সুস্থ মঙ্গলময় জীবন প্রার্থনা জানায়। জয় গুরু, সকলে ভালো থাকবেন। এখন আমরা ভক্তিগীতিতে প্রবেশ করব। প্রথমেতেই ভক্তিগীতি পরিবেশন করবে আমাদের স্নেহের ভাই শ্রীমান উত্তরণ হালদার মদনপুর নদিয়া থেকে। তাকে অনুরোধ করছি প্রথম ভক্তিগীতি পরিবেশন করার জন্য। দাদা আমার আওয়াজ কি স্পষ্ট শোনা যাচ্ছে? হ্যাঁ ভাই শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। আমি আচার্যদেব শ্রী শ্রী দাদার রচিত একটি সঙ্গীত পরিবেশনের চেষ্টা করছি। শত তো পুণ্য করিয়া চিত্ত আমার ভরিয়া রহব, শত তো পুণ্য করিয়া যেন ভাসি সুখে ও গো সুন্দর, যেন ভাসি সুখে ও গো সুন্দর, নিয়ত তোমারে সরিয়া চিত্ত আমার ভরিয়া রহব, শত তো পুণ্য করিয়া। সারা জীবন রাখ গো আমারে পুণ্য বিভায় আলোকিত করে, সারা জীবন রাখ গো আমারে পুণ্য বিভায় আলোকিত করে, সব ছেড়ে যেন তোমারেই চাই, সব ছেড়ে যেন তোমারেই চাই, জীবনের মাঝে মরিয়া চিত্ত আমার ভরিয়া রহব, শত তো পুণ্য করিয়া। চিরদিন যেন ও গো দয়াময় আমার জীবন মাঝারে, চিরদিন যেন ও গো দয়াময় আমার জীবন মাঝারে, সেবা করে যেতে চাহি গো তোমারে, সেবা করে যেতে চাহি গো তোমারে, আমার ক্ষুদ্র আধারে ও গো অনন্ত ও গো সুন্দর, চিরদিন লীলা কর মনোহর, ও গো অনন্ত ও গো সুন্দর, চিরদিন লীলা কর মনোহর, যেন হই পার ভব পারাপার, যেন হই পার ভব পারাপার, তোমার চরণ ধরিয়া চিত্ত আমার ভরিয়া রহব, শত তো পুণ্য করিয়া যেন ভাসি সুখে ও গো সুন্দর, যেন ভাসি সুখে ও গো সুন্দর, নিয়ত তোমারে সরিয়া চিত্ত আমার গরিয়া রহব, শত তো পুণ্য করিয়া চিত্ত আমার ভরিয়া রহব, শত তো পুণ্য করিয়া, শত তো পুণ্য করিয়া, শত তো পুণ্য
করিয়া। জয় গুরু সকলকে। অসাধারণ সঙ্গীত পরিবেশন, অসাধারণ। বাবাই বাবাই তুমি কিন্তু স্ক্রিন প্রেজেন্টটা বন্ধ করো, বাবাই দত্ত স্ক্রিন প্রেজেন্ট বন্ধ করো। অসাধারণ একটি সঙ্গীত আমরা শুনলাম উত্তরণ ভাইয়ের কাছ থেকে, অসাধারণ সঙ্গীত যা প্রত্যেকেরই মনকে মুগ্ধ করলো। প্রথম যে উদ্বোধনী সঙ্গীত তাতেই প্রত্যেকটা মানুষেরই মন ভক্তির ভাবের মধ্যে ডুবে গেল। তোমার এই সুন্দর সঙ্গীতেতে প্রত্যেকটা মানুষের মধ্যে এই ভক্তিভাবের সঞ্চার তুমি ঘটালে, তার জন্য তোমাকে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করি। পরমপিতার আতুল চরণে তোমার এবং তোমার পরিবার পরিজন প্রত্যেকেরই সুদীর্ঘ সুস্থ মঙ্গলময় জীবন প্রার্থনা জানাই। ভালো থেকো ভাই, আবারও তোমার কাছ থেকে আমরা পরের পর্যায়ে সঙ্গীত শুনবো এই আশা রাখলাম। পরবর্তী ভক্তিগীতি পরিবেশন করবে আরেকটি আমাদের ছোট্র ভাই রানাহার থেকে, আমাদের অরিশ মন্ডল ভাই, তাকে অনুরোধ করছি পরবর্তী ভক্তিগীতি পরিবেশন করার জন্য। জয় গুরু, জয় গুরু। পরম পূজ্য পাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা বিরচিত একটি সঙ্গীত আমি পরিবেশন করছি। মার তরে যাই যদি যাক না জীবন চলে, নিত্য আমার চিত্ত রবে চরণ শত তলে, তোমার তরে যাই যদি জীবন চলে, চিত্ত রবে চরণ শত তলে, তোমার তরে যাই যদি
কিছু মানুষ আছে যাদেরকে দেখলে মনের মধ্যে দেখলেই ভক্তি ভাব লাগে, মানে ভক্তি আমাদের মধ্যে জাগে। এই অরিশ ভাইকে যেদিন থেকে আমি দেখছি সেদিন থেকেই মানে ওকে দেখলে আমার শ্রদ্ধা হয় রীতিমতো। ওর কাছে আমি এত উপকৃত, যা আমি কোনোদিন না বলে থাকি না কোনো জায়গাতেই। কেননা ও, আমি একদিন প্রার্থনা শুনছিলাম খাতড়া সৎসঙ্গ মন্দিরেতে, ওর প্রার্থনা করছিল শিশু সৎসঙ্গেতে। ওর প্রার্থনা শুনে আমি অবাক হয়ে গেলাম যে একটা এতটুকু বাচ্চা ছেলে তার এত এত পারফেকশন কি করে হতে পারে প্রার্থনার মধ্যে। প্রত্যেকটা কথা একদম সুন্দরভাবে উচ্চারণ, একটা ওয়ার্ডও ভুল নেই। আমি ওনাকে ওকে দেখে আমার যে ভুলগুলো ছিল তা আমার পরিবর্তন হলো ওই অরিশকে দেখে। আজকে সে এত সুন্দর একটি সঙ্গীত পরিবেশন করলো, আর তার মুখের যে স্নিগ্ধতা, একটা মনোরম পরিবেশ সৃষ্টি করলো অরিশের গান। এবং তৎসহ প্রতিটা মানুষের মধ্যে, যেন প্রত্যেকটা মানুষের মধ্যে ঠাকুরের যে চাহিদা, সুপ্ত চাহিদা, তা জাগিয়ে তুলল। পরমপিতা রাতুল চরণে আমি আন্তরিকভাবে এবং সকলে মিলে আমরা প্রার্থনা করি আমাদের অরিশ ভাই যেন অনেক বড় হতে পারে, অনেক সুন্দর হতে পারে, এবং অনেক সুন্দর হয়ে সে ঠাকুরের মানুষ হয়ে অনেক মানুষকে তার এই দীপ্তিতে সমস্ত মানুষকে ঠাকুরমুখী করে তুলতে পারে, এই প্রার্থনা জানাই। জয় গুরু, জয় গুরু, ভালো থেকো ভাই। এখন আমরা ইষ্ট প্রসঙ্গ শুনবো। ইষ্ট প্রসঙ্গ করবেন, প্রথম ইষ্ট প্রসঙ্গ আজকে করবেন আমাদের পৃথুনন্দন বিশ্বাস দা, যাজক কর্মী, তিনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, তিনি এখন ইষ্ট প্রসঙ্গ করবেন, হরিণঘাটা থেকে আসেন। তাকে আমি অনুরোধ করছি ইষ্ট প্রসঙ্গ করার জন্য 15 থেকে 20 মিনিট উনি আলোচনা করবেন। জয় গুরু দাদা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সম্ভব হলে ভিডিওটা অন করে নেবেন। ভিডিওটা কি পরে অন করলে হবে? আশা করবেন, তাই করবেন। আচ্ছা, দেখা যাচ্ছে? বন্দে লোকতিলকং সত্ত্বতাবার্তা বিভূষণং অমরকৃতোৎসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম ব্রহ্মমার্গ প্রদর্শকং প্রেম ভক্তি বিনায়কং শান্তি স্বস্তি বিধায়কং আচার্যং প্রবৌনং সুযোগ করে দেওয়াতে আমি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নবদ্বীপ আমার, আমি ছোটবেলা থেকেই নবদ্বীপে যাই, এখনো প্রয়োজনে যাই। আমার পরমারাধ্যা মাতৃদেবীর পিতৃনিবাস সেখানে, আমার মামার বাড়ি। আমার মাসিও প্রতাপনগর হসপিটালে কর্মরত ছিলেন। তো নবদ্বীপ সৎসঙ্গ এই বিহারে আমি কয়েকবার গেছি, ভালো লাগে, খুব সুন্দর পরিবেশে এই সৎসঙ্গ বিহারের অবস্থান। পাশেই বাস স্ট্যান্ড, বহু মানুষ এই মন্দিরকে দর্শন করে।
মন্দিরের অবস্থান আমাকে ভীষণ পুলক জায়গায় আমার মধ্যে। আজকে এই ভার্চুয়াল সৎসঙ্গে উপস্থিত সকলকে আমার আনন্দিত জয়গুরু প্রণাম প্রীতি শ্রদ্ধা নিবেদন করি। আমি একটা ঘটনার উল্লেখ করছি, ঘটনা বলার চেষ্টা করছি। শ্রাবণ মাস চলছে, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার জন্মমাস, দিকে দিকে বড় মাকে নিয়ে আলোচনা। সেই বড় মাকে নিয়ে শ্রী শ্রী ঠাকুরের একটি ঘটনা বলি, আমার আজ মনে পড়ছিল, ঘুম থেকে উঠেই ভাবছিলাম এই ঘটনাটা বলবো। শ্রী শ্রী ঠাকুর পার্লারে বসে আছেন, ঠাকুর দেওঘরে। আসামের এক ভক্ত গুরু ভাই প্রমথ ব্যাপারী তার নাম, তিনি শ্রী শ্রী ঠাকুরের কাছে এসেছেন। সম্ভবত এটা 1956-57 সালের ঘটনা, আমি পড়েছিলাম একটা সময়, বহুদিন আগে পড়েছিলাম, সেই ঘটনাটা বলছি। প্রমথ ব্যাপারী শ্রী শ্রী ঠাকুরের কাছে এসেছেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে তিনি সস্ত্রীক এসেছেন, এসে নিবেদন করছেন যে শ্রী ঠাকুর, বিয়ের 12 বছর হয়ে গেল, কোনো সন্তান এখনো আমাদের আসেনি, আপনি দয়া করলে আমরা সেই সন্তানের মুখ দেখতে পারি, আপনি দয়া করুন। শ্রী শ্রী ঠাকুরের এই নিবেদন শুনে তিনি, তার চোখে মুখে একটা দীপ্তি উদ্ভাসিত হলো। তিনি শুধু বললেন, তোমরা বড় বউয়ের কাছে যাও। তারা সস্ত্রীক শ্রী বড় মায়ের ঘরের কাছে, আবাস কক্ষের কাছে গেলেন। শ্রী বড় মা আবাস কক্ষের ভেতর থেকে বলছেন, রঘুর মা আইছো? প্রমথ ব্যাপারী দা তারা ভাবছেন যে আমরা তো রঘুর মা, আমাদের এখান মধ্যে তো কেউ নেই, বড় মা হয়তো কাউকে খুঁজছেন। শ্রী বড় মা আবার বললেন, রঘুর মা আইছো? তারা তো আগে, আমরা রঘুর মা নই, শ্রী শ্রী ঠাকুর আমাদের পাঠিয়েছেন বাইরে থেকে, তারা বলছেন। বড় মা তখন পর্দা সরিয়ে তাদের কাছে গেলেন, তাদের সমস্ত কথা শুনলেন, বড় মা আশীর্বাদ করলেন, তারা সেই আশীর্বাদ মাথায় নিয়ে বাড়ি ফিরে এলেন। 4-5 মাসের মধ্যে প্রমথ ব্যাপারীদার স্ত্রীর গর্ভে সন্তান আসে, নির্দিষ্ট সময়ে পুত্র সন্তানের জননী হয়। এই আনন্দ সংবাদ শ্রী ঠাকুরকে দেওয়ার জন্য তারা আবার দেওঘরে আসলেন এবং নামকরণের প্রার্থনা করলেন। শ্রী শ্রী ঠাকুর তাদের সেই সন্তানের নাম দিলেন রঘুনন্দন। শ্রী শ্রী ঠাকুর নাম দিলেন রঘুনন্দন। তাহলে শ্রী শ্রী বড়মার সেই কবে দেওয়া সেই রঘু কথা, রঘু নাম তখনই দিয়ে দিয়েছিলেন যখন নিবেদন করেছিলেন। তাহলে এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে শ্রী শ্রী ঠাকুর আর শ্রী শ্রী বড়মার মধ্যে যে টিউনিং ছিল, এই টিউনিংটাই আমাদের লক্ষ্য করার, আমাদের জীবনে, প্রতি প্রত্যেকের জীবনে ওই টিউনিং তৈরি করাটাই বড় কাজ, শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে। আর এই টিউনিংটা হয় কি করে? হয় তাকে ভালোবাসার মধ্যে দিয়ে, যে যত তাকে ভালোবাসতে পারে, আমি যত তাকে ভালোবাসতে পারবো, আমার সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের সেই অচ্ছেদ্য সম্পর্ক তৈরি হবে। তিনি আছেন তাই আমি আছি, আর কিছু না, তিনি আমায় প্রতি মুহূর্তে দয়া করছেন তাই আমি বেঁচে আছি। এই উপলব্ধি, এই ভালোবাসা, তার নির্দেশ পালনের জন্য সব সময় নিজেকে অ্যাক্টিভ রাখা, তার কথা না বললে ভালোই লাগে না, তার কাজ না করলে ভালোই লাগে না, এই ভাব যখন তৈরি হয় তখন তার সঙ্গে আমার একটা টিউনিং তৈরি হয়। তাই এই ভালোবাসাই হচ্ছে মুখ্য ব্যাপার শ্রী ঠাকুরের জগতে। আমরা দেখেছি শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা, শ্রী শ্রী বাবাই দাদা, প্রত্যেকের মধ্যে সেই একই সম্পদ রয়েছে, সেই ভালোবাসা, সেই প্রেম, অসীম প্রেম, অসীম অনন্ত ভালোবাসা তাদের মধ্যে আছে প্রত্যেকের জন্য। শ্রী শ্রী ঠাকুর আমাদের সামনে যে যে দর্শন রেখেছেন, এই আচার্য পরম্পরার মধ্যে দিয়ে যে
জীবনবাদের চর্চা তিনি আমাদের মধ্যে দিয়ে চালিয়ে নিয়ে চলেছেন। আমরা যাতে পথভ্রষ্ট না হয় না হই কোনো মুহূর্তে, আমরা যাতে দিশাহারা না হই, তাই জন্য শ্রী ঠাকুর আমাদের সামনে আচার্য পরম্পরা রেখে গেছেন, যাকে কেন্দ্র করে চললে আমি প্রতি মুহূর্তে আমার গন্তব্যের দিকে এগোতে আমাকে সহযোগিতা করবে। এই আচার্য পরম্পরা হচ্ছে এই যুগের আমাদের পরম প্রাপ্তি। শ্রী ঠাকুর তো যুগে যুগে এসেছেন, তার পার্ষদদেরকে নিয়ে এসেছেন, এসে চলে গেছেন, কিন্তু এই যুগে আমরা যাতে দিশাহারা না হই, পথভ্রষ্ট না হই, লক্ষ্যচ্যুত না হই, তার জন্য তিনি আমাদের সামনে আচার্য পরম্পরা রেখে গেছেন। এই আচার্য দেব হলেন বা এই আচার্য পরম্পরায় যারাই ছিলেন, শ্রী বরদা, বর্তমান আচার্য দেব, শ্রী দাদা, এনারা প্রত্যেকে হচ্ছেন ব্রহ্ম জ্ঞানের অধিকারী। শ্রী ঠাকুর দেবী প্রসাদ দাকে বলেছিলেন যে দেখেন তো এই সৎসঙ্গের কর্মকাণ্ড কার হাতে দেওয়া যায়, এই দায়িত্ব কার উপর অর্পণ করা যায়। দেবী প্রসাদ দাস অনেক বই পুস্তক ঘেঁটে 10-15 দিন ধরে উপনিষদের ছান্দোগ্য অধ্যায়ে পেয়েছিলেন যে পুরুষোত্তম বংশের জ্যেষ্ঠ সন্তান ব্রহ্মজ্ঞানের অধিকারী শ্রী ঠাকুর সব জানতেন। তিনি দেবী প্রসাদ তাকে দিক করিয়ে নিলেন, দেখিয়ে দিলেন মানুষের সামনে যে তাহলে এই সৎসঙ্গের দায় দায়িত্ব কার উপর অর্পণ করা যেতে পারে। সেই শ্রী শ্রী বরদা, তারপরে শ্রী শ্রী দাদা, এনারা প্রত্যেকে ব্রহ্মজ্ঞানের অধিকারী, দ্রষ্টা পুরুষ। আমি তো ভাবি যে শ্রী শ্রী ঠাকুরই বিভিন্ন শরীরে বিভিন্ন অবয়বে এই আচার্য পরম্পরার মধ্যে দিয়ে লীলা করছেন, একই সত্তা বাহিত হচ্ছে তাদের মধ্যে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে দেব দেবতা হাজার ধরি, আচার্য যার ইষ্ট নয় স্পষ্টতর বুঝে রাখিস, জীবন চল নাই নেহাত ভয়। তাহলে এই আচার্যকেই আমার মুখ্য করতে হবে, ইষ্ট করতে হবে। শ্রী শ্রী ঠাকুর তো আছেনই, তাকে ভালোবাসতে গেলে আচার্য দেবকে ভালোবাসতে হবে, তাকে খুশি করতে গেলে আচার্য নির্দেশ পালন করতে হবে, তবেই আমার জীবন ঠিক ঠিক গতিতে এগিয়ে যাবে এবং আমি প্রকৃষ্ট সাধনার দিকে আমি এগিয়ে যেতে পারবো, তাকে বাদ দিয়ে কিছু হয় না। একটা উৎসব মুখর দিনে আচার্য দেবের কাছে বসে আছি নাটমণ্ডপে, বহু গুরু ভাইরা, ভালো ভালো গুরু ভাইরা বসে আছেন। সেখানে একটি মেয়ে প্যান্ট গেঞ্জি পরে শ্রী শ্রী ঠাকুর আচার্য দেবের কাছে এসে প্রণাম নিবেদন করছেন। আমরা তো এই ওই মেয়েটির পোশাক দেখে আমরা যথেষ্টই একটু ভেতরে ভেতরে অসন্তুষ্ট হচ্ছি, রাগ হচ্ছে, অনেকের মধ্যেই তা হচ্ছে। আচার্য শ্রী শ্রী দাদা সেই মেয়েটিকে একটু কাছে ডাকলেন, মেয়েটির মাথায় হাত দিলেন, মেয়েটিকে বললেন বৌরানিমার সঙ্গে এখনই দেখা কর, বড় বৌরানিমার সঙ্গে। সেই মেয়েটি বড় বৌরানিমার কাছে ঘরে গেলেন, দেখা দেখা করলেন, দেখা করে বৌরানিমা তার সঙ্গে বন্ধুত্ব করলেন, তার সঙ্গে অনেক গল্প গুজব করলেন, করে তাকে ছাড়লেন। বেশ অনেকক্ষণ গল্প কথাবার্তা বলে তাকে ছাড়লেন। পরের দিন সেই মেয়েটি সুন্দর শাড়ি পরে, সুন্দর বস্ত্র পরে শ্রী শ্রী দাদার কাছে এসে প্রণাম নিবেদন করছে। তাহলে আমরা একটা যখনই আমাদের মনে হয় মনের সঙ্গে না মেলে কোনো একটা বিষয়, তখন সেটা দেখে আমরা অসন্তুষ্ট হয়ে যাই, আমরা রেগে যাই, আমরা ক্রোধান্ত হয়ে পড়ি, কিন্তু আচার্য শ্রী শ্রী দাদা দেখালেন যে নষ্টকে কি করে সৃষ্ট করা যায়। সে অশালীন পোশাক পরে এসেছিল, তাকে শালীনতায় শিখিয়ে দিলেন, তাকে পরিশীলিত জীবনটাই ফিরিয়ে দিলেন। এই হচ্ছেন আচার্য দেব, যিনি প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদেরকে শেখান। আমার একটা ঘটনার কথা মনে পড়ছে, 2010 সালে আমার বাবা অসুস্থ ছিলেন, আমি আচার্য দেবের কাছে নিবেদন করব খুব করে ভাবছিলাম, সকালবেলা হয়নি, বিভিন্ন কারণে হয়নি, সুযোগ হয়নি নিবেদন করার। তাও আমি ওই শ্রী শ্রী বর্দাবাড়ির টিস্টারের কাছাকাছি দুপুর বেলায় ছিলাম। আমার কি সৌভাগ্য হলো, শ্রী শ্রী দাদা দয়া করেছেন যে তার কাছে যাতে আমি নিবেদন করতে পারি। বিকেল 3টে নাগাদ তিনি একা একা ওই নাটমণ্ডপে আসলেন, উপর থেকে নেমে নাটমণ্ডপে এসে বসে আছেন, অর্ধশায়িত অবস্থায় আছেন। আমার তো দেখে খুব আনন্দ হলো, এইবার বোধহয় নিবেদনটা করতে পারবো। আমি ধীরে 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 একা একা গুটি গুটি পায়ে সেই নাটমণ্ডপের দিকে গেলাম, প্রণাম করেই নিবেদন করলাম, আজ্ঞে বাবা, আমার পিতৃদেব, আমার বাবা এরকম অসুস্থ হয়েছেন, আপনি যদি দয়া করেন। তখন শ্রী শ্রী দাদা বললেন যে তুই বাবাইকে বলবি।
আজ্ঞে প্রণাম নিবেদন করে আমি চলে এলাম। পরের দিন বাবাই দাদার কাছে নিবেদন করলাম, বাবাই দাদা আমাকে বিধান দিলেন, সেইভাবে ট্রিটমেন্ট হলো। আমি আমার পরে অনুভব হলো যে আচ্ছা, যদি সিসি দাদা তো নিজের মুখেও তো বিধান দিতে পারতেন, কিন্তু তিনি দিলেন না, তিনি বাবাই দাদার মুখ থেকে সেই বিধান দিলেন, এটা আমার অনুভব হলো। এবং আরো আমি অনুভব করলাম যে আমাদের যে পরবর্তী গার্জিয়ান পরম পূজনীয় শ্রী শ্রী বাবাই দাদা, সেটা তিনি আমায় দেখিয়ে দিলেন যে ওই তিনিই আমাদের অভিভাবক, তার কাছে আমার মনের সমস্ত কথা বলতে হবে, আমার যত সমস্যা আছে যত আনন্দ সংবাদ আছে তার কাছে জানাতে হবে, তিনি আমার অভিভাবক। এটা আচার্য দাদা আমাকে সেদিন দেখিয়ে দিলেন 2010 সালে। তারপর থেকে পরম পূজ্যপাদ বাবাই দাদার কাছে সমস্ত মনের কথা নিবেদন করি, তার কাছে দেওঘরে গিয়ে তার কাছে দাঁড়িয়ে থাকি। 2018 সালে পরম পূজ্যপাদ বাবাই দাদার কাছে একদিন সকালবেলা দাঁড়িয়ে আছি, বিভিন্ন রকম নিবেদন চলছে ভক্তবৃন্দের, বাবাই দাদা দেখি হঠাৎ করে উঠে দাঁড়ালেন। আমরা অবাক, কি ব্যাপার, বাবাই দাদা উঠে দাঁড়িয়ে রয়েছেন বেশ কিছুক্ষণ। দূরে দেখি বাবাই দাদা যে দিকে দৃষ্টিপাত করেছেন সেই দিকে দেখি যে পরম পূজ্যপাদ মেজদা, তার মেজ কাকু যাচ্ছেন, তার দৃষ্টির মধ্যে পড়েছেন, তিনি উঠে দাঁড়িয়ে গেলেন, সেই সময় আর বসে থাকলেন না। তখন বুঝলাম যে তাহলে গুরুজনদের প্রতি কিভাবে শ্রদ্ধা নিবেদন করতে হয়। তিনি হচ্ছেন আমাদের শিক্ষক, পরম শিক্ষক, তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের পরম শিক্ষক, তিনি সেই শ্রী ঠাকুরের জীবন্ত ভাবধারা তার জীবনে বহন করছেন, যে আমাদের জীবনের সূক্ষ্ম সূক্ষ্ম চলনাটা কিরকম হওয়া উচিত। তারপরে এক দাদা নিবেদন করলেন প্রসঙ্গক্রমে গুরু ভাইদের দোষ ত্রুটি নিয়ে, তো বাবাই দাদা বললেন যে সেই ব্যক্তির নিবেদনের পরিপ্রেক্ষিতে বাবাই দাদা বললেন যে শোনেন, আমার যদি কেউ দোষ ধরে তাহলে আমি তাকে আমার শত্রু ভাবব না, কারণ আমি তাকে আমার পরম মিত্র ভাবব। কেন জানেন? আমার চরিত্রের দোষ, আমার চরিত্রের গলদ আমি বুঝে উঠতে পারছি না, আমি খুঁজতে পারছি না, তিনি ধরিয়ে দিচ্ছেন, মানে তিনি আমার চরিত্র সংশোধন করার সুযোগ করে দিচ্ছেন, তাহলে তিনি আমার শত্রু হন কি করে, তিনি তো আমার পরম মিত্র। আমরা তো আমার দোষ যদি কেউ দোষের কথা কেউ যদি বলে সেই ব্যক্তির উপরে আমরা অসন্তুষ্ট হয়ে যাই, আর তিনি বললেন যে আমার চরিত্র সংশোধন করার তিনি সুযোগ করে দিচ্ছেন, তাহলে আমার সে শত্রু হয় কি করে, আমার দোষের দোষটা আমি দেখতে পাচ্ছি না, তিনি আমাকে ধরিয়ে দিচ্ছেন। তাহলে এই যে শ্রী শ্রী ঠাকুরের যে আচার্য পরম্পরা বা পরম পূজ্য বাবা দাদাকে যে আচার্য শ্রী দাদা দেখিয়ে দিচ্ছেন, তার কাছে গেলে আমাদের জীবনের কত রকম খোরাক পাই তা বলাই বাহুল্য। তা আমাদের স্বীকার করতেই হবে পরম পূজ্য বাবা দাদা হলেন দ্রষ্টা পুরুষ, তার তিনি যখন যেটা বলেন তখন সেটা করার মধ্যে দিয়ে আমাদের জীবনের সার্থকতা, আমরা বেঁচে থেকে বেড়ে উঠতে পারি। এই নবদ্বীপ সৎসঙ্গ বিহারের সঙ্গে ব্রহ্মা প্রসাদ দা যুক্ত আছেন, তার সঙ্গে আমার বহুবার কথা হয়নি, এক আধবার হয়তো জয়গুরু দেওয়া হয়েছে। তারই তিনি যখন খাতড়া মন্দিরের পরিপূর্ণ খাতড়া মন্দির সম্পন্ন করার জন্য যখন আশীর্বাদ পুষ্ট হয়েছিলেন, সেই সময় আমি বড়জোড়াতে একটা স্কুলে সার্ভিস করছিলাম, আমার প্রথম পোস্টিং ছিল। তো আমার কাছে 4 জন ঋত্বিক দাদা গিয়েছিলেন খাতড়া মন্দিরের কিছু কাজকর্ম নিয়ে, আমাদের দেবাশিস দা যিনি জলপাইগুড়িতে থাকেন, দেবাশিস দা, মিন্টু কেশ দা, বাঁকুড়ার অমিয় দা, এনারা গিয়েছিলেন, গিয়ে আমাকে বলেছিলেন যে খাতড়া মন্দিরের মার্বেলটা করতে হয়। আগে খাতড়া মন্দিরের যে মার্বেলের কথা বলছেন, আমি তো এত বড় কাজ কোনোদিন করিনি, আমার উপরে সমস্ত দায়িত্বটা দিচ্ছেন, পরম পূজনীয় বাবা দাদা যদি আমায় আশীর্বাদ করেন আমি সমস্ত কিছুতে আমি চেষ্টা করব। বাবা দাদার সেই সময় স্পাইনাল কর্ডের একটা অপারেশন, বোধহয় অপারেশন হয়েছিল, তিনি তাই তিনি বসছিলেন না, তিনি রেস্টে ছিলেন, তবু আমি দেওঘরে যাই, গিয়ে তার দয়ায় রাত 10টার সময় তার কাছে নিবেদন করতে পারি। তিনি আমাকে বলেছিলেন, শোন, টার্গেট রাখবি সূর্যে, পৌঁছবি চাঁদে, টার্গেট নিয়ে চলতে হয়। আজকে যদি মনে করিস যে 5 স্কোয়ার ফুট মার্বেল করব, তাহলে কালকে 7 স্কোয়ার ফুট কি করে করা যায় সেই টার্গেট নিয়ে নামতে হবে। তিনি আরো আরো অনেক কথা আমাকে বলেছিলেন, আমাকে বলছেন যে তুই ভয় পেয়ে গেছিস এই কাজ করার কথা ভেবে। আগে তা আমি তো কোনোদিন এত বড় কাজে নামিনি,
ভয় লাগছি। তখন বাবা দাদা বললেন যে শোন, নিজেকে সবসময় শক্তিশালী ভাবতে হয়, আর তুই করবি ভাবছিস কেন, করবেন তো ঠাকুর, তুই শুধু চেষ্টা করবি। সত্যনারায়ণ সন্ন্যাসী ঠাকুরের তাই বলা আছে না, হটে যাওয়াটা দুর্বলতা নয় কো, বরং চেষ্টা না করাই দুর্বলতা। তাই চেষ্টা আমাদের করতে হবে। পরম পূজ্যপাদ বাবা দাদা আমাকে বলেছিলেন, আমি বললাম যে আগে তাহলে এই মুহূর্তে আগামীকাল সকাল থেকে আমি এই কাজে নামবো, খাতরা মন্দির মার্বেলের জন্য। বলেন সকাল থেকে নয়, এই মুহূর্ত থেকে শুরু কর। আগে ওই মুহূর্তে বাবা দাদার একটা প্রণামী বাক্স ছিল, প্রণামী বাক্সে প্রণামী দিয়েই আমি সেই জায়গা থেকে, তার দ্বিতল ঘর, ঘরের পাশ থেকে বেরিয়েই যেই দাদার সঙ্গে দেখা হলো তাকেই খাতরা মন্দিরের কথা বলি, মার্বেলের কথা বলি। সেই দাদার কাছে কিছু অর্ঘ ছিল, সেই মুহূর্তে আমার কাছে দিয়ে দেন সেটা, দিয়ে বলেন দাদা এটা কোর্টে জমা করবেন। আজ্ঞে। সেরকম ভাবে সেই দিনকে সারা ওই ঠাকুর বাড়ির যত আমাদের আশ্রম আছে সমস্ত আশ্রমে গুরু ভাইদের কাছে যাই, যাওয়ার চেষ্টা করি, গিয়ে খাতরা মন্দিরের কথা বলি, অনেক টাকা সংগ্রহ হয়, অর্ঘ্যপ্রশস্তি সব মানুষকে দেওয়ার চেষ্টা করি। বাবা দাদা বলেছিলেন যে অর্ঘ্যপ্রশস্তি প্রত্যেকটা মানুষকে দিবি, প্রত্যেকটা মানুষকে অর্ঘ্যপ্রশস্তি দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন মন্দিরের সঙ্গে যোগাযোগ করে তার দয়ায় অনেক টাকা সংগ্রহ হয়েছিল। তাহলে সব ঠাকুরই করেন, আমরা শুধু উপলক্ষ মাত্র। একটা ঘটনা বলি, পরম পূজ্যপাদ আচার্য সিসি দাদা যে 3.5 কোটি দীক্ষার কথা বলেছেন, এই অতিমারির সময়তেও আমাদেরকে সেই চেষ্টা করে যেতে হবে যাতে আমরা তার মুখে হাসি ফোটাতে পারি, তার নির্দেশ পালন করতে পারি, কারণ এটাই সাধনা, এর বাইরে আর কিচ্ছু নাই। শ্রী ঠাকুর সত্যনারায়ণ বলেছেন, বিপদকে ফাঁকি দিয়ে পরাস্ত করে সফলতা লক্ষ্যে লাভ করো, বিপদ যেন তোমায় সফলতা থেকে বঞ্চিত না করে। তাই বিপদ আমাদের থাকবেই, চিরকাল ছিল, আছে, থাকবে কম বেশি, তার মধ্যে থেকেও আমাকে চেষ্টা করে যেতে হবে। ফোনটাকে ব্যবহার করে আমাকে ঠাকুরের কথা মানুষকে বলতেই হবে, অদীক্ষিতকে দীক্ষিত করতেই হবে, দীক্ষিতদের সস্তনি দিতেই হবে, এছাড়া বাঁচার দ্বিতীয় কোনো উপায় নেই। ঠাকুরের কাজ আমি আমার নিজের জন্য করি, ঠাকুরের কাজ আর কারো জন্য নাই। ঠাকুরের জন্য আমাদের কিচ্ছু করার নেই, তিনি স্বয়ং পরব্রহ্ম, তার জন্য কেউ কিছু করতে পারি আমরা? আমার নিজের জন্য আমাকে করতে হবে, আমার পরিবারের জন্য আমাকে করতে হবে, পরিবারের সবাইকে দিয়ে ঠাকুরের কাজ করাতে হবে, পাড়া পড়শির মধ্যে ঠাকুরের কাজ ছড়িয়ে দিতে হবে। এই আমাদের লক্ষ্য হবে, এই আমাদের জীবনের উদ্দেশ্য হবে। এই যদি আমি করতে পারি, তাহলেই আমি আমার পরিবেশকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে, আমার দেশকে নিয়ে আমি ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো, আনন্দে থাকতে পারবো, এবং একটা আনন্দময় জগৎ সৃষ্টি করতে পারবো। আর সময় নিচ্ছি না, আজকে এই অনলাইন সৎসঙ্গে উপস্থিত সকলকে আমার আনন্দে জয়গুরু এবং সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি পরম পিতার আতুল চরণে। বন্দে পুরুষোত্তম, জয়গুরু। জয় গুরু দাদা, অসম্ভব সুন্দর ইষ্ট প্রসঙ্গ আমরা শুনছিলাম, মুগ্ধ হয়ে শুনছিলাম। সিদ্ধানন্দ এত সুন্দর ইষ্ট প্রসঙ্গ করছিলেন, মানে প্রত্যেকটা কথা একদম মানে হৃদয়বাহী কথা, এত সুন্দর লাগছিল শুনতে। আমরা অনেক কিছু জানলাম এবং তার সম্পর্কে এবং তার দয়ার কথা শুনলাম। এরকম দয়ার কথা আমরা অনেক শুনে থাকি, কিন্তু এই যে জীবন্ত দয়া, যে তার তিনি যে করছেন এবং তার যে স্নেহ মাখা ভালোবাসা এবং সেই যে মানুষকে দিয়ে করানো, মানুষের মধ্যে একটা শক্তি সঞ্চার করা, এ অসাধারণ। পরম পিতার আতুল চরণে আমি পৃথিবানন্দ দার সর্বাঙ্গিক মঙ্গল প্রার্থনা জানাই, তার সহ তার পরিবার পরিজন প্রত্যেকেরই সুদীর্ঘ সুস্থ মঙ্গলময় জীবন প্রার্থনা জানাই। ভালো থাকবেন দাদা, জয় গুরু, আবার একদিন শুনবো। এখন আমরা পরপর দুটি সঙ্গীত শুনবো, তারপরে তো আমরা আবার ইষ্ট প্রসঙ্গে যাবো। এখন সঙ্গীত পরিবেশন করবে বাঁকুড়ার থেকে সুদীপা মান্না, তাকে অনুরোধ করছি সঙ্গীত পরিবেশন করার জন্য। জয় গুরু, শোনা যাচ্ছে আমার কথা? হ্যাঁ জয় গুরু। শোনা যাচ্ছে? অশেষ তোমার করুণা, করুণা
জয়গুরু, আমরা আরেকটি সুন্দর সঙ্গীত শুনলাম পরম পিতার রাতুল চরণে, সুধী ভবন এবং তার পরিবার পরিজন প্রত্যেকেরই সুদীর্ঘ সুস্থ মঙ্গলময় জীবন প্রার্থনা জানাই। এখন আরেকটি ভক্তিগীতি শুনবো জলপাইগুড়ি মেটিলির থেকে, শ্রী অন্তরা রায়মা। সে একজন রেডিও এবং টিভি আর্টিস্ট, আমরা সকলে জানি। আমি তাকে অনুরোধ করছি পরবর্তী ভক্তিগীতি পরিবেশন করার জন্য। সবাইকে আমার আন্তরিক জয়গুরু জানিয়ে পূজনীয় রবীন্দ্রনাথের লেখা একটি গান গাওয়ার চেষ্টা করছি। দ্বন্দ্ব দ্বিধা মানব
রাধে সমর পানে দ্বন্দ্ব দ্বিধা মানবিমান অবাধে সবর পানে সার্থকতায় ভরবে জীবন তোমার চরণে যেন প্রভু তোমার থাকি মায়ার ফাঁদে কঠিন ধাঁধা যেন না হয় পথের বাধা মায়ার ফাঁদে কঠিন ধাঁধা যেন না হয় পথের বাধা মন যেন যার অবাধ হয়ে মন যেন যার অবাধ হয়ে সদাই তোমার পান যেন প্রভু তোমার থাকি জানি তোমায় বাসলে ভালো সে পায় তোমার আলো আলো জানি তোমায় বাসলে ভালো সে পায় তোমার আলো আলো তোমায় প্রভু করলে সে মা তোমায় প্রভু করলে সে মা মুক্তি মেলে জীবন যেন প্রভু তোমার থাকি পরম প্রেমের বিশ্বময়ী সবগতির তুমি গতি পরম প্রেমের বিশ্বময়ী সবগতির তুমি গতি তোমার হওয়ার দাও সুমতি তোমার হওয়ার দাও সুমতি ঠাই যেন পাই শ্রী চরণে যেন প্রভু তোমার থাকি দ্বন্দ্ব দ্বিধা মানবিমান অবাধে সমর্পণে সার্থকতায় ভরবে জীবন তোমার চরণে সাথী যেন প্রভু তোমার থাকি তোমার হয়ে তো সাথী যেন প্রভু তোমার থাকি জয় গুরু। খুব সুন্দর সঙ্গীত পরিবেশন করলো আমাদের অন্তরামা, সুন্দর মনোমুগ্ধকর একটি সঙ্গীত প্রত্যেকের মধ্যে হৃদয়তে দোলা দিল। পরমপিতার আতুল চরণে আমি অন্তরার সুস্থ দীর্ঘায়ু এবং খ্রিস্টচ্ছল মঙ্গলময় জীবন প্রার্থনা জানাই, সে অনেক বড় হোক। এই সঙ্গীত শুনিয়ে প্রতিটা মানুষের মধ্যে ভক্তিভাবের সঞ্চার ঘটাক এই প্রার্থনা জানাই। জয় গুরু। এখন আমরা ইষ্ট প্রসঙ্গ শুনবো। আমরা লাস্ট যার গান শুনলাম অন্তরা, তারই পিতা অর্থাৎ আমাদের অখিল রায়দা, তিনি এখন আমাদের সামনে ইষ্ট প্রসঙ্গ করবেন। তাকে অনুরোধ করছি ইষ্ট প্রসঙ্গ করার জন্য। অখিল একজন সঙ্গীতের মাস্টার মশাই এবং তার সঙ্গে সঙ্গে তিনি একজন বিশিষ্ট ঠাকুরের কর্মী, খুব ভক্ত মানুষ। তার জীবনে এত ঠাকুরের দয়া আছে যা শুনে সকলেই মুগ্ধ হবেন। আমি তাকে অনুরোধ করছি ইষ্ট প্রসঙ্গ করার জন্য, তিনি 30 মিনিট ইষ্ট প্রসঙ্গ করবেন। জয় গুরু, শোনা যাচ্ছে? একদম পরিষ্কার, ভিডিওটা অন করে নিলে খুব ভালো হতো।
পরম প্রমা শ্রী ঠাকুর জগৎ জন্য শ্রী শ্রী বর্মা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বর্দা আচার্যদের শ্রী দাদা পূজ্যপাদ বাবা দাদা পূজ্য নবীন দাদার প্রত্যেকের আতুর জন্য আমার শতকোটি প্রণাম। আজ উপস্থিত আজকে সৎসঙ্গের সমস্ত দাদা মায়েদের আমার আন্তরিক জয়গুরু। আপনারা শুনলেনই যে আমি সত্যি মানে বলতে পারি না খুব একটা ভালো, গান একটু চেষ্টা করি মাত্র। যাক, পরম পিতার কথা, তার দয়ার কথা যেহেতু পেয়েছি, দয়া বলতে ক্ষতি কি। তার এই যে একটু আগে সুদীপা মান্না মা গান করলেন অশেষ তোমার করুণা, সত্যি তার করুণা আমাদের জীবনে প্রতিনিয়ত প্রতিক্ষণে যে হয়ে বর্ষিত হয়ে চলছে, এটা আমরা কি করি, আমরা অনেক সময় ঠিক বুঝে উঠতে পারি না। এই বুঝে ওঠা না পড়ার মূলেই হচ্ছে আমার ঠিকঠাক নাম ধান হচ্ছে না, ঠিকঠাক তার কাজ করা হচ্ছে না, এই বুঝে ওঠা না পড়াটা। আর যখন এই নাম ধান এবং তার কাজ ঠিক হবে, অটোমেটিক্যালি বুঝতে পারি যে তার দয়ায় এটা হলো। তা যাক, আমরা বর্তমানে নানা রকম ভাবে আমরা আছি। আমরা অনেকেই ঠাকুর অনুকূল চন্দ্রকে পুরুষোত্তম বলি, আবার অনেকে আছি তাকে তার কথা শুনতে চাই না, অনেকে আছি নানা রকম গোসাই গোবিন্দ নিয়ে দিন চলছে, তো অনেকে আছে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ সব আছে, তাকে দিয়ে আমার কি হবে, জীবন চলছে তো। অর্থাৎ সমাজে রয়েছি কিন্তু একটি জায়গায় আমরা কিন্তু সবাই একমত, সেটা কোন জায়গা, কাউকে যদি বলা যায় যে কারা কারা খারাপ থাকবেন হাত তুলুন তো, একটা হাত উঠবে না। যদি বলা যায় কারা কারা ভালো থাকবেন হাত তুলুন, দেখবেন সব হাত উঠছে। তাহলে একটি জায়গায় এই যে আমরা নানান ভাবে যে বসবাস করছি, কিন্তু একটি জায়গায় কিন্তু আমরা সবাই একমত, আমরা সবাই ভালো থাকতে চাই। আর এটাই ভালো থাকাটাই হচ্ছে না। কেন হচ্ছে না আমি জানি না যে কি করে ভালো থাকা যায়। একটা ছেলে মেয়েকে আমরা বাচ্চাকে কেন স্কুলে পাঠাই, সে তো আমি তো বাড়িতে এম এ বিএ ইত্যাদি ডিগ্রিধারী, বাড়িতে তো পড়াতে পারি, তাকে কেন পাঠাচ্ছি, তার জীবনটাকে একটা রুটিন ওয়াইজ গুরুগৃহে পাঠাচ্ছি এই জন্যই যে চলনাটা যাতে তার এমন হয় যাতে যে তার জীবন বৃদ্ধিটা ঘটে, সেজন্য স্কুলে পড়ে। তদনুরূপ আমার জীবনে যদি কোনো কাণ্ডারি না থাকে তাহলে কি হবে, আমার জীবন চলনার যে বর্ধনশীলতার যে পথ সেটা আমরা ধরে রাখতে পারবো না, জানতেও পারবো না। তা শ্রীজি ঠাকুরকে ধরে প্রথমে আমরা কি পেলাম, ঠাকুর বললেন যে পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা। পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা। বর্তমান বিজ্ঞানের যুগে শিক্ষার চরম উঁচু স্কেলে না মানার অনেক কথা শুনেছে, কিন্তু ঠাকুর বললেন যে পূর্বতনে মানে না যারা, ঠাকুর বললেন প্রত্যেককে মানতে হবে। এবার প্রশ্ন করা হলো ঠাকুর, ঠাকুর মানতে মানতে আর কতজনকে মানা যায়। ঠাকুর বললেন দেখো, তুমি এক সময় শৈশবে ছোট ছোট মার্বেল দিয়ে খেলতে, সেই খেলা কবে ছেড়ে দিছো, তার একটা লেখা আছে কি, লাগি নেই। তাহলে তোমার জীবনে অনেক কিছু আসবে, অনেক কিছু চলে যাবে, তুমি টেরি পাবে না, বুঝতেই পারবে না। অবশেষে বাঁচার যে একটা সার্বিক যে মুখ্য চাহিদা সেটাই পাওয়ায় পর্যবসিত হবে, আর তখন তুমি নিজেই বুঝতে পারবে তোমার কোনটা নিয়ে চলা ঠিক, কোনটা নিয়ে বেঠিক। তাই আমরা যারা তাকে নিয়ে চলছি, কারণ তিনি সব, আমরা গুরু বন্দনাতে বলি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব, সব সব সবই হচ্ছে গুরু। তারা সব গুরুকে কেন্দ্র করে চললে আমার জীবনে যাবতীয় যে আমার কোনো গুরুর দরকার আর কোনো ঠাকুরের দরকার নেই, তিনি সব, সেটা কখন তো ঠিক হবে, আমার চৈতন্য তখন আসবে যখন আমার জীবনের চাওয়াটা একটা মাত্র শিখরে দাঁড়াবে, সেটাই হচ্ছে আমার মুখ্য চাহিদা। তাই ঠাকুর বলছেন একবার, শোনো মনি, যে হাতটাও তোমার, মুখটাও তোমার, পেটটাও তোমার,
এই তোমার তিনটে জিনিস ঠিক আছে তো? সবাই চুপ করে গেছে, সত্যি তো? হাতটাও আমার, মুখটাও আমার, পেটটাও আমার, আমার এই তিনটে জিনিসই ঠিক নেই। তাহলে আমার এই তিনটে জিনিস নিয়ন্ত্রণ করার, নিয়ন্ত্রণ করার মানে এক্তিয়ারই আমার নেই। আর আর এই তিনটে জিনিস নিয়ন্ত্রণ যার নেই, পৃথিবীতে তার বেঠিকের লিস্টটা আরো আরো বড়, আরো বিশাল। ঠাকুর বললেন যে ইষ্টভূতি রক্ষা কবয় বাঁচা বাড়ার মূল, ব্যতিক্রমী ইষ্টভূতি বাড়ায় যত ভুল। আসল গোড়ার দিকে হাত দিলাম, আমার যদি আমার যদি ইষ্ট, আমরা সবাই ইষ্টভূতি সম্পর্কে সবাই জানি, ইষ্টভূতি করলে কি হয়, প্রার্থনা করলে কি হয়। পূজ্যপাদ বাবাই দাদা বিশেষ করে বলছেন যে যেখানেই তার কথা আলোচনা হোক না কেন, আমাদের দীক্ষা নেওয়ার পরে যে প্রাথমিক যে কাজগুলি, অর্থাৎ যজন যাজন ইষ্টভূতি, দুইবেলা প্রার্থনা এবং স্বস্তনী, এই নিয়ে বিশুদ্ধভাবে আমাদেরকে আলোচনা করতে বলছেন। কেননা এটাই হচ্ছে আমার দীক্ষার পটভূমি। এখান থেকে যদি আমার জীবন তৈরি না হয়, এই কয়টা জিনিস যদি আমার ঠিক না থাকে, তাহলে পরবর্তী জীবনটা আমার বিষাদে ভরে উঠবে, এটাই বাস্তব। ইষ্টভূতি সম্বন্ধে ঠাকুর বিশদভাবে বলছেন, আমরা প্রতিপত্তিকে জানি, আমরা অনেকেই আছি এখনো মানে তদানীন্তন বা তথাকথিত ভাবে ইষ্টভূতি করি। এখনো ঠাকুরের সামনে বসে শুরু করলাম আজ এ প্রবাদে কর্মনামে তোমার ফল লাগে, কিন্তু না, ঠাকুর বলেন যে ইষ্টভূতি রক্ষা কবচ বাঁচা পড়ার মূল। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে দাদা অনেকদিন থেকে তো ইষ্টভূতি করি, কিন্তু বাঁচা পড়ার মূল এটা তো বুঝতে পারছি না। যদি বুঝতে না পেরে থাকি আমরা, তাহলে ভাবতে হবে কোথাও যেন আমার একটা গন্ডগোল চলছে, কোথাও যেন আমার একটা ইষ্টভূতির গন্ডগোল চলছে। তাহলে ইষ্টভূতি করতে গেলে আমার একটা বিজ্ঞান যে আছে, সেই বিজ্ঞানটা আমরা ফলো করিনি, সেই বিজ্ঞানটা কিন্তু আমাদের যে দীক্ষা দেওয়ার সময় যে শতানুজ্ঞা যে একটা কাগজ দেওয়া হয়, তাতে পরিষ্কার লেখা আছে যে ইষ্টভূতিটা আমরা কখন করব। ওটা লেখা আছে যে, ওর বায়োডাটা লেখা আছে যে প্রথমে ঘুম থেকে উঠে সদাচার সম্পন্ন হতেই হবে, আগে প্রণাম করতে হবে, তারপরে নাম ধ্যান করতে হবে, তারপরে শতানুজ্ঞ পাঠ করতে হবে, আমি অক্ষ দিই, আমি অমানি ইত্যাদি ইত্যাদি। তারপরে দেখবেন তার নিচে আছে ইষ্টভূতি মন্ত্রটা, তারপরে ইষ্টভূতি, তারপরে প্রার্থনা। এই যে গ্রাফটা যদি আমি না মেনে চলি, তাহলে আমার জীবনে কিন্তু ইষ্টভূতিটা ভুল হয়ে দাঁড়াবে, পূর্ণাঙ্গ হবে না। ঠাকুর বললেন যে ইষ্টভূতি রক্ষা কবল বাঁচা বাড়ার মূল, ব্যতিক্রমী ইষ্টভূতি বাড়ায় যত ভুল। আমাদের জীবনের যত ভুল ভ্রান্তি আছে ডিউ টু ব্যতিক্রমী ইষ্টভূতি। তাই দাদা আমাদের প্রত্যেককে অনুরোধ করব, এই জায়গাটা যেন আমরা যেন পোক্ত হই, ব্যতিক্রমী ইষ্টভূতি যেন আমরা আমাদের জীবন জেনে শুনে যেন সেটা না করি। যেন আর একটা জিনিস হচ্ছে স্বস্থয়নী, আমরা শুনলে ভয় পাই, মাথা খাড়া মরার বুদ্ধি, মাছ না খেলে বাঁচা যায়, মরি যাব না, মানে সাংঘাতিক ব্যাপার মাছের উপরে আসক্তি। ঠাকুর কি বললেন, ঠাকুরের বাণীতে বললেন, ঠাকুরের যত বাণী সবকিছু যাজন, আচার্য দাদার যত গান, বাবা দাদা যত গান, অবিন্দ যত গান লেখা, সমস্ত কিছু গান কিন্তু আমাদের যাজন যাজনের জন্য, আমাদেরকে যাজিত হওয়ার জন্য। তাই ঠাকুর স্বস্তরী সম্বন্ধে কি বললেন তার বাণীতে শুনি, যে বাঁচা পড়ার চার্য দিবর নিখুঁত ভাবে স্বস্তনী ধর, আপদ বিপদ দারিদ্রতা যতই আসুক কাটবেই তা, সুখ সমৃদ্ধি দিন দিন উঠবে ফুটে হয়ে নবীন, আয়ুটারও হয়ে আয় সম্ভব যাতা পাবিতায়। তাহলে এই যে বাঁচা বাড়ার চার্য দিবর, আমরা বিজ্ঞান বিকাবিং কথাটা ইউজ করি, কিন্তু এটাকে যদি আমরা বর মানে ভালো পেতে চাই, তাহলে আমরা স্বস্তনীটা মাস ধরতে হবে। বাঁচা বাড়ার চার্য দিবর নিখুঁত ভাবে স্বস্তনী ধর, আপদ বিপদ দারিদ্রতা, আমরা কে চাই আপদ বিপদে পড়তে, কেউ চাই না, আমরা এড়াতে চাই। তাহলে স্বস্তনী নিলেই আমার আপদ বিপদ দারিদ্রতা দূর হবে। ঠাকুর বললেন সুখ সমৃদ্ধি দিন দিন, সুখ সমৃদ্ধি আমরা কে চাই না, প্রতিপদ থেকে চাই। তাহলে স্বস্তনী নিলে সুখ সমৃদ্ধিও আসবে। আরো সবচেয়ে যেটা বড় কথা, বিজ্ঞানের যুগে এখানে আয়ু, বিজ্ঞানের যুগে আমরা বারবার শুনেছি আয়ু কমে যাওয়ার কথা শুনেছি, কিন্তু ঠাকুর বললেন যে আয়ুটারও হয়ে আয়, অর্থাৎ আয়ুরও আয় হয়। কি করে হয়? স্বস্তনী বিধান পালন করলে, অভিনব কথা, পৃথিবীতে আর কেউ বলে নেই যে আয়ুর আয় কি করে করা যায়,
যে ঠাকুর অনুকূল চন্দ্র বললেন। এখন কথা হচ্ছে যে ঠাকুরকে ধরে আমি জীবনে কি পেলাম, প্রথম প্রশ্ন এটাই। আমার দিক দিয়ে আমার ব্যক্তিগত অপিনিয়ন, ঠাকুর ধরে আমি প্রথমত আমার জীবন পেয়েছি তা বলবো, দ্বিতীয়ত আমার স্ত্রীর জীবন পেয়েছি, তৃতীয়ত আমার মেয়ের জীবন পেয়েছি ঠাকুর ধরে। আমার জীবন পেয়েছি অর্থাৎ মানে কি, 2015 সালে আমি 14 সালে একটা স্কুটি কিনি, 2015 সালে আমি তখন হাত খুব একটা পাকা তো নয়, এমনি আস্তে চালাচ্ছি আর কি, চালাচ্ছি আস্তে আস্তে চালাচ্ছি। এক জায়গায় দাঁড়ালাম বাজারে, স্ট্যান্ডিং গাড়িটা নামতে গিয়ে কেমন করে যে পড়ে গেলাম, মালা চাকিটা পাঁচ টুকরো হয়ে গেল, মালা চাকিটা পাঁচ টুকরো হয়ে গেল। নার্সিংহোমে ভর্তি হলাম, সেলাই হলো, এক ঋত্বিক দেবতা আমাকে নার্সিংহোমে দেখতে গেছিলেন, কোনো কথা নাই বার্তা নাই, তিনি দেখেই বললেন তোর মৃত্যু যোগ ছিল। আশ্চর্য ব্যাপার, আমার মৃত্যু যোগ ছিল, আমি তাকে দেখি আদ্য বান্ধব কিছু বলিই নেই, কি দেখতে গেছেন আমাকে, প্রথম কথা তোর মৃত্যু যোগ ছিল। তাহলে এটা সত্যি কথা, ঠাকুর ঠাকুর সেই ঋত্বিক দেবতার মুখ দিয়ে আমাকে শোনালেন তোর মৃত্যু যোগ ছিল। তখনই মনে পড়লো যতই আসলে আপদ বিপদ যেমনি হোক প্রাণ ইষ্টিপতি আনি আনে সবার পরিত্রাণ। আমি ইষ্টিপতির কথা কেন বলছি, কারণ এই ইষ্টিপতি যদি আমার জীবনে ঠিকঠাক থাকে, আমার জীবনে আপদ বিপদ গ্রহদোষ কোনোটাও আসবে না। শুধু দাদা মায়েরা, আমি তাত্ত্বিক কথা জানি না বেশি, ঠাকুর সম্বন্ধে খুব একটা অভিজ্ঞতাও নেই, আমার জীবনের যে অভিজ্ঞতা সেটাই বলা শেয়ার করার চেষ্টা করছি। এই একটা দিক, আর একটা বড় দিক হচ্ছে আমার স্ত্রীর জীবন। 2015 সালে এটাও 2015 সালে আমার স্ত্রীর ওভারিতে ক্যান্সার ধরা পড়ে। তড়িঘড়ি করে আমাদের শিলিগুড়িতে দেখান বললে যেটা মানে খারাপ অবস্থা আছে, ইমিডিয়েট অপারেশন করতে হবে, তড়িঘড়ি করে আমরা চলে গেলাম চেন্নাইতে। ভুল হয়ে গেছে একটা জায়গায়, আমার ঠাকুর বাড়িতে আশীর্বাদ না নিয়ে চলে গেছিলাম চেন্নাইতে। যাক, তিনি তো পরম পিতা পরম দয়াল সবই জানেন, গার্জিয়ান মাত্র আমি, কেউ জানে না, আমি জানি, আমার স্ত্রীও জানে না তার তার ক্যান্সার, আমার শ্বশুরমশাই জানে, আর কেউ জানে না। এমত অবস্থায় গার্জিয়ান আমি, সঙ্গে আমার মেয়ে আমার ওয়াইফ চলে গেলাম চেন্নাইতে। ওখানে গিয়ে ডাক্তার মানে এমন বিহেভ করা শুরু করলো যেন আমাদের পূর্ব পরিচিত ডাক্তার, মানে এতভাবে আমরা কবে যাব, কবে টিকিট করছে, রিটার্ন সব শুনে নিল, শুনে নিয়ে উনি কি যে কোথায় নোট করে রাখলো, এগুলো তার প্রয়োজন ছিল না, কিন্তু করছেন। যাক, এবার তারপর দিন ডাক্তার দেখানো পারলে ডাক্তার বিভিন্ন জায়গায় টেস্ট করলেন, তিনটা জায়গায় টেস্ট করলে একটু চিন্তিত ভাব দেখছে ডাক্তারকে, যেখানে টেস্ট করে সেখানে পজিটিভ ভাব, যেখানে যেখানে পজিটিভ মানে ক্যান্সার পজিটিভ। তো এইভাবে ডাক্তারকে আনমনা দেখে আমার মনে সন্দেহ হয়ে গেল যে এই কথা মিসেস না জানলে হয়, মিসেস সাহস করে বলে ফেলছেন ডাক্তারকে, ডাক্তারবাবু লেডি ডাক্তার, যে ম্যাডাম আমার কি কোনো বড় ধরনের রোগ? ডাক্তার বললেন তুমি তুমি সুস্থ হতে আসছো, সুস্থ হয়ে বাড়ি যাবে, আর কেউ চিন্তা করতে হবে না। মানে না ম্যাডাম আমার কি ক্যান্সার? এবার ডাক্তার বলে ফেললেন যে হ্যাঁ তোমার ক্যান্সার। তা ভাবুন, রোগী জানলো আমি জানলাম, দুইজনের যে যন্ত্রণা, আমার মিসেসের ক্যান্সার আর আমি গার্জিয়ান, সাংঘাতিক অবস্থা। এবার তিনি বললেন যে এটা ইমিডিয়েট বায়োপসি করতে হবে, 3 দিন আর রিপোর্ট আছে চেন্নাইতে, 3 দিন 3 দিন অবিরত ঠাকুরকে ডাকছি, কখন খাচ্ছি কখন মানে ঘুমাচ্ছি কখন কিছু কিছু বলতে পারি না। অজপা নাম কাকে বলে, সেদিন টের পেয়েছি যেদিন আমার মিসেসের ক্যান্সার ধরা পড়লো, অজপা নাম, নাম শুনি যে অজপা নাম, কিন্তু সেদিন বাস্তবায়িত হলো আমার জীবনে, আমাদের জীবনে, আমার দুই স্বামী স্ত্রীর জীবনে, যে অজপা নামটা কি অটোমেটিক্যালি নাম হতে, একটা কথায় বারবার মধ্যে ঠাকুর তুমি তো বলেছো নামে সব হয়, এবার তারই পরীক্ষা হোক না, এই কথা বলে মনকে প্রবোধ দিতাম, আর যা ভাবার তা ভাবতাম।
কারণ নেগেটিভিটিটা বেশি বেশি করে আমার ভিতরে কাজ করতো, না জানি কি হয়। যাক, রিপোর্ট আসলো, ডাক্তার দেখে আমাকে দেখে হাসতেছেন 3 দিন পরে। হাসাতে আমার কান্না মানে দু চোখে মানে অঝরে হচ্ছে যে এটা সান্ত্বনার হাসি নয় তো। ইন দ্য মিন টাইম ও না বললাম যে তো এবার বলছে যে আজকে অপারেশন হবে, আজকে রিপোর্ট তো হবে, আপনার প্রস্তুত থাকবেন। ইন দ্য মিন টাইম আমার মিসেস বললো যে কাজ কাজ করো, তুমি ঠাকুর বাড়িতে বাবাই দাকে নিবেদন করো। আমি ঠাকুর বাড়িতে আমাদের যে কালিদা সুমন্ত দা আছে, কালিদা আছে যে আপনার প্রতীকে চেনেন, বাবাই দার সঙ্গে থাকেন, তাকে ফোন করে জানালাম যে কালিদা এই ব্যাপার নিবেদন ছিল যে আমাদের বাবা দাকে বলবেন যে তার দেওয়া সস্তনী হোল্ডার এক মায়ের আজকে অপারেশন, আপনার আশীর্বাদ লাগে বলে দেব। তিনি নিবেদন করে যেই বলছেন যে আপনার সস্তনী তো এক মায়ের আজকে অপারেশন, তার আশীর্বাদ চেয়েছেন, বাবাই দা হা হা করে হাসলেন, হেসে বলছেন কি আমি কি ডাক্তার, আর কিচ্ছু বলেনি। যাক, চলে গেল অপারেশন, অপারেশন অপারেশনের মতো হয়ে গেল। ও, তারপরে ডাক্তার বললো কি যে আপনার মিসেসের ক্যান্সার নেই এখন। হাউ ইট ইজ পসিবল, ডাক্তার আমাকে বললো, হাউ ইট ইজ পসিবল? আমি তো জানি যে নামে সব হয়, এই যে অজপা যে নাম করা হলো 3 দিন, ক্যান্সার পর্যন্ত আউট হয়ে গেল, কিন্তু অপারেশন করতে হবে মাস্ট, ক্যান্সার নেই। তাহলে ক্যান্সার ওডিতে নিয়ে যাওয়া হলো, সারাক্ষণ মানে প্রায় 7 ঘন্টা না 8 ঘন্টা অপারেশন করতে লাগছে, এত সূক্ষ্ম অপারেশনটা ছিল, মানে কেসটা ছিল বিশাল অ্যাকুট কেস ছিল। যাক, অপারেশন করার পরে তারপর দিন বেডে দিল, সেদিন বেডে দিল, তারপরে দিন মিসেস আমাকে বলতেছে জানো ওটিতে আমার তো হাফ পোর্শন, আমার তো উপরে মানে সেন্স তো ছিলই, যখনই ঠাকুর বর্মা বরদাস প্রতিকৃতি আমার কপালে ভাসছে, নাম করছি, হ্যাঁ কিছু হচ্ছে না, কিন্তু যখনই বাবাই দা আমার কপালে আসতেছেন নাম করার সময় বাবাই দা হা করে হাসতেছেন। আর এই কথাটা আমাকে সকালে কিন্তু সুমন্তদা অর্থাৎ কালিদা আমাকে জানিয়েছে, বাবাই দা হা করে হাসছেন। আমি এই কথাটা আমি টেনশনে স্ত্রীকে বলতে ভুলে গেছি, আমি অবাক হলাম, তুমি বলো কি এই কথা, তো ঠাকুর থেকে বলছেন যে বাবাই দা হা করে হাসছেন। তাহলে এই যে আমরা যে বলি নহং তিষ্ঠিমি বৈকুণ্ঠে যোগেন হৃদয়ে নচ, তারা দেহ ঘরে বাস করেন না, বাবাই দা পরিষ্কার বলছেন যে যেখানে তার গুণকীর্তন হয় সেখানে ঠাকুর বাস করেন। তাহলে আমরা ওই মুহূর্তে তিনি আমাদেরকে আমার জীবন রক্ষা করে দিলেন, এই হচ্ছে দ্বিতীয় ঘটনা। তৃতীয় ঘটনা, আমি একবার আমি গানের টিউশন করি আর একটুকে শুনলেন, হ্যাঁ বর্ষার দিন স্কুটি চালিয়ে আসতেছি, আমার যেখানে টিউশনই যাই সেখানে হচ্ছে 8 কিলোমিটার হচ্ছে ফরেস্ট, ঘন মানে গরুমারা ফরেস্ট, আপনার নাম শুনে থাকবেন গরুমারা ফরেস্ট, তার ভিতর দিয়ে আসতে হয়। আর আমি একটা আমার যেদিন আমার রোববার থাকে সেদিন আমার টাইমলি প্রার্থনা করা হয় না, কারণ টিউশনই থাকে, যখন টিউশনই শেষ হবে তখন নাম করতে মানে প্রার্থনা করতে করতে আমি সে টাইমের কোনো ইয়ে থাকে না, সন্ধ্যা হয়ে যায়, প্রার্থনা করতে করতে বাড়ি ফিরি, প্রার্থনা করতে করতে বাড়ি ফিরছি আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ফরেস্টের মাঝখানে দেখি চার পাঁচটা গাড়ি, কিছু লোক দাঁড়িয়ে আছে, আমার তখন জয়রাধে চলছে। তখন হঠাৎ মানে লোকগুলো আমায় কিছুই বললো, আমি লোকগুলোকে ওভারটেক করে চলে গেলাম। যাওয়ার পরে অপর প্রান্ত থেকে এক ভদ্রলোক আমাকে ঘন ঘন টর্চ দেখাচ্ছে, আমার তৎক্ষণ মনে পড়লেন পূজ্যবাদ বাবাই দাদা, তার 100 দিনের কার্যক্রমে মালবাজারে এসে বলছিলেন যে ঠাকুর কাউকে বাঁচান না, তিনি ইঙ্গিত দেন। আমার এই কথাটা মনে স্ট্রাইক করলো, তখন জয়রাধের শেষের দিকে আমি হঠাৎ করে আমি ওখানে স্কুটি দাঁড় করে দিলাম সেই মাস ফরেস্টে, লোকটা ঘন ঘন আমার দিকে টর্চ দেখা শুরু করলো, আমি চারদিকে তাকালাম, আশেপাশে দাঁড়িয়ে বেড়ে টাকা তাকালাম, কিছুই নেই, জয়রাধের শেষ হলো, আমি আবার আমার মতো করে যাওয়া শুরু করলাম। এবার লোকটা আমাকে যে লোকটা টর্চ দেখাচ্ছিলেন আমাকে দাঁড় করালেন, দাঁড়ান দিয়ে উত্তম মধ্যম মানে কত আপন জন তার, আমি উত্তম মধ্যম গাড়ি পালেন প্রথমে। আমি বললাম যে আপনি এইভাবে কথা বলছেন কেন, বলে মশাই আপনার আমরা গাড়ি নিয়ে যেতে পারছি না, আর আপনার কতবার টর্চ দেখাচ্ছে, হয় তাড়াতাড়ি আসেন নাহলে ওখানে দাঁড়িয়ে মানে আরো পিছিয়ে যান, আপনি যেখানে দাঁড়ালেন তার পাশেই বড় দাঁতাল হাতিরা দাঁড়িয়ে আছে, আমরা গাড়ি নিয়ে যেতে পারছি না, আপনি হাতির পাশেই দাঁড়ালেন। চোখ দিয়ে জল আসলো,
ঠাকুর বলছিলেন যে তার সঙ্গে টিউনিং এ থাকলে তিনি যে রক্ষা করেন, একটা একটা বন্য পশু তার পাশে আমি দাঁড়িয়ে আছি, এটা কতটা ডেঞ্জার। বাস্তবে মানে ফিল্ডে না থাকলে বলা যাবে না। যাক, তিনি আমাকে সেদিন বাঁচালেন। এরপরে আরেকটা ঘটনা বলি, 2020 সালে আমি ন্যাশনাল ইন্স্যুরেন্সে কাজ করতাম, মেডিক্লেমে কাজ করতাম ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির। ভুলবশত আমি এক ক্লায়েন্টের মানে মানে 50 বছর পার হয়ে গেলে তার তার ন্যাশনাল ইন্স্যুরেন্স হবে না, ইন্স্যুরেন্সটা হবে না। তো 50 বছর কমানো মানে মানে 50-এর নিচে করার জন্য আমি তার ডেট অফ বার্থটা চেঞ্জ করে দিয়েছিলাম। এটা দেখছিলাম যে আমাদের অফিসে এটা অন্যান্য এজেন্টরা করে, আমিও তাই করেছিলাম। এবার তার ডেট অফ বার্থটাই চেঞ্জ করে দিয়েছিলাম যাতে বিলো 50 হয়, এবভ 50 না হয় তাকে ইন্স্যুরেন্স করার জন্য। যাক, 4 বছর ইন্স্যুরেন্স চালালো। 4 বছর পরে 2020 সালে অর্থাৎ গত বছর তার ক্লেম হয় হার্ট অপারেশন, হার্ট সার্জারি হয়, তাতে 1,86,000 টাকা তার খরচ হয়। এবার সে আমাকে সে মেডিক্লেম যখন শো করলো পেপার্স, তখন ওখানে তার বিল আটকে গেল। কেন? তার ডেট অফ বার্থের সঙ্গে আধার কার্ডের ডেট অফ বার্থ মিলছে না। মেলার কথা না তো, আমি তো চেঞ্জ করে দিছি। তো এটা আমি কিন্তু মানে এটা যে মানে ইচ্ছাকৃত চেঞ্জ করি তাও কিন্তু নয়, এটা সবাই করছে, জানি যে এরকম এবার করা যায়, অ্যাজ ইট ইজ করছে, আমিও তাই করে দিয়েছিলাম। আমার স্বার্থের জন্য করিনি, তার স্বার্থের জন্য করছি, এবং সেটা কিন্তু মানে মনের ইচ্ছে নয়, ওরাও করে আমিও করি, এটাও যদিও মনের ইচ্ছের মধ্যে পড়ে গেল। যাক, 2020 সালে তার ক্লেম হলো। এবার ক্লেম গেল আটকে বাড়ি, আমাদের বাড়ির পাশের পাশেই বাড়ি, সে সন্ডা মার্কা মানে মস্তান টাইপের লোক। এবার আমাকে বেদম গালাগালি, বেদম গালাগালি মানে সে গালাগালি মানে ভাষায় বর্ণনা করা যায় না। আমাকে পারলে পিটে পুলিশ কেস করবে, এবং আমি এত চেষ্টা করলাম তার মেডিক্লেমটা যাতে সে পায়। হ্যাঁ, সেই উপরে উপর মহল থেকে শুরু করে সবাই আনসার দিল যে না, এটা কোনো মতেই সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয়, এটা হবেই না, এটা ডেট অফ বার্থের সঙ্গে গন্ডগোল। আর মেডিক্লেমে টাকার যেহেতু ব্যাপার, একটা ছুতা পেলেই হলো, যেখানে বিশাল একটা ফ্যাক্টর ডেট অফ বার্থ, সেটাই যদি গন্ডগোল, আসল জীবন এটা যদি গন্ডগোল, তাহলে কোনো পাওয়ার সম্ভাবনাই নেই। তাহলে এইভাবে দিন দিন ভদ্রলোক আমাকে বাড়িতে ডাকছে, আমি গোপনে গোপনে দেখি মানে কিন্তু ফোন করে যাচ্ছে উপর মহলে, সবাই কিন্তু না কথাই বলছেন। আমার অফিসার যে তিনিও বলছে যে এটা কোনোদিনও সম্ভব না, তুমি কেন এত বড় ভুল করছো। যাক, এবার একটাই মাত্র অস্ত্র, নাম, দিবারাত্রি নাম করছি, প্রচন্ড নাম করতাম। আর সেই সময় ছিল শ্রাবণ শ্রাবণ মাস, আর সৎসঙ্গ মানে আর হোয়াটসঅ্যাপে সৎসঙ্গ চালাতাম মালাপাজার মন্দিরে। যাক, তিনি একদিন আমাকে ডাকলেন যে আমি আপনি এখনই আসেন আমার বাড়ি, আমার ভয়ে আত্মারাম খাঁচা। দুরু দুরু ভয়, দুর্বল মন চিরকালে সন্দিগ্ধ, ঠাকুরের বলা, দুর্বল হৃদয় নিয়ে তার বাড়ি গেলাম। আমাকে পেয়ে স্বামী স্ত্রী তার যত দ্বার দ্বার গালি গালাজ ছিল, আমার বাপ 14 পুরুষ এই সব মানে ভাষা, অশালীন ভাষা, অশ্লীল ভাষা আমি শুনিনি, আমাকে মানে অতিষ্ঠ করতে দিচ্ছে দুজন দুই দিকে আমাকে মাঝখানে বসে, আমি নির্বাক মানে আমার হার্ট ফেল হওয়ার কথা মানে মানে উপসর্গ। ঠিক এমন সময় সদ্য ব্রহ্মাদা নবদ্বীপে, সদ্য ব্রহ্মাদা আমার ফোন, আমার ফোনে রিং করলেন, রিং বেজে উঠলো, দেখে যে লেখা আছে ব্রহ্মাদা লেখা আছে। আমি তাদেরকে দুই হাত দিয়ে বললাম যে আপনাকে থামুন, একটা বিশেষ ফোন আসছে। হ্যাঁ, ওনারা ভাবছে যে ভাবছে যে কোনো অফিসের মধ্যে ফোন করছে এই ব্যাপার নিয়ে, ওনারা চুপ করে গেলেন। এবং ব্রহ্মাদা ফোন করে বললেন, হ্যালো কোথায় আছো? বলে আগে আমি মেটলিতে আছি। মেটলি থাকলে হবে? আমরা কষ্টে আছি, তুমি কালকে 10,000 টাকা পাঠাও। কোনো কথা নাই, বার্তা নাই, আমরা কষ্টে আছি, কালকে তোমরা তুমি 10,000 টাকা পাঠাও, ডাইরেক্ট বলে ফেললো। আমি কি অবস্থায় আছি, আমি তো চাকরি বাকরি করি না, কিন্তু বলে ফেললেন তিনি কালকে 10,000 টাকা পাঠাও। আমার যেই 10,000 টাকা কথা মাথায় ঢুকছে, ব্রহ্মদা ফোন করে অনেকক্ষণ কথা বললেন,
এই তাদের যে এতক্ষণ গালি গালাজ আমার মাথা থেকে পরিষ্কার, এটা বিশ্বাস করুন, বাস্তব কথা। আমার আমি একদম তো মিথ্যা বলছি না, মানে আমার ব্রেনটা একটা পরিষ্কার সাদা হয়ে গেল ব্রহ্মদার কথা শুনে। তার মানে কি, এখন বুঝি সেটা তিনি সেই সময় সেই সন্ধিক্ষণে ব্রহ্মদা কেন ফোন করলেন। আমি হয়তো তাদের এই বকবকানিতে, এই অশালীন ভাষাতে আমার জীবনে কিছু একটা বড় ঘটনা ঘটে যেতে পারত। আমার মাইন্ডটাকে ডাইভার্ট করে দিলেন ঠাকুর ব্রহ্মদার মাধ্যমে, কারণ ব্রহ্মদাকে আমি মনে শ্রদ্ধা করি, তাকেই তো তাকেই তো তাকেই দিতে বলাবেন ঠাকুর, এটাই তো নিয়ম। এই যে ঘটনাগুলো, তাকে ধরে তা আমার জীবনের যথাসর্বস্ব পাওয়া, সবকিছু পাওয়া। আর একটা ঘটনা, আমার টাইম শেষের দিকে, 2021 মানে এই এই সালে এপ্রিল মাসে, আমি জানি না আমার কখন করোনা আমাকে আক্রান্ত করে ফেলছে, জানি না। আমি প্রায় মাসখানেক এইভাবে মানে করোনা শরীর নিয়ে আমি তৃষ্ণি করছি, এবং সেই আমি আপনারা জানেন আমি একটা গান করার চেষ্টা করি, আমি বড় শিল্পী নই, আমার গলাও খুব একটা সুমধুর তাও নয়, কিন্তু সেই সময় আমার যে এত গানের প্রোগ্রাম, সৎসঙ্গের প্রোগ্রাম দিনে 6টা 7টা করে, বিশেষ করে দিল্লি উড়িষ্যা কটক মানে আসাম এদিকে বেশি করতাম আমি, ঠাকুর আমার আমার ভিতরে কিন্তু করোনা আমি জানি না। তো ঠাকুর কি করলেন, আমার করোনাটাকে মুক্ত করার জন্য, করোনা থেকে মুক্ত করার জন্য বিভিন্ন রকম প্রোগ্রামের মধ্য দিয়ে আমার জীবনটা চালাতে শুরু করলেন। একদিন হঠাৎ করে মানে প্রায় মানে 1.5 মাসের কাছাকাছি করোনা অবস্থাতে শরীরটা খারাপ হয়ে গেল। মিসেসকে বললাম যে আমার শরীরটা ভালো লাগছে না, মিসেস তো ভয় পেয়ে গেছে, বললো যে এখনই ডাক্তার দেখো, কালকে ডাক্তার দেখে চলো। চলে গেলাম শিলিগুড়ি, MD-কে দেখালাম, তিনি বললেন যে সিটি স্ক্যান করেন। সিটি স্ক্যান করে দেখা গেল যে আমার করোনা সেকেন্ড স্টেজ। ডাক্তার দেখে অবাক হলেন যে আমাকে দেখে দেখতেছেন, যে আমাকে দেখতেছেন একবার, পেশেন্ট দেখতেছে একবার, আমাকে দেখতেছে আমি হাসতেছি, ডাক্তার সে একই ফাতনি করতেছি, আর ডাক্তার ভাবতেছে যে আপনার সেকেন্ড স্টেপ, এই সময় আপনার তো নার্সিং হোম বা হসপিটাল থাকা দরকার অক্সিজেন নিয়ে, ডাক্তার মনে মনে ভাবতেছেন। ডাক্তার বলেও ফেললেন যে আপনাকে দেখে আমি অবাক হচ্ছি, আপনার সেকেন্ড স্টেপ করোনায় আপনি হাসছেন। তাহলে এই যে দয়া, কার জন্য, কাকে পেয়ে, কাকে ধরে, পরমপিতাকে ধরে। পরমপিতাকে ধরে যদি এত কিছু পাওয়া যায়, করিটা কি করি, তো যত সামান্য একটু কাজ, ইষ্টিপ্রীতি করি, দুই বেলা প্রার্থনা করি, আর কি করি, করি তো না কিছু। তৎসত্ত্ব তার যে করুণা, অপার যে করুণা, এই করুণা প্রতিদিন আপনি আমার, প্রতিদিন আমার আমার আপনার মধ্যে বর্ষিত হচ্ছে। আর অঢেল ভাবে তার যদি কাজ করি আমরা, তাহলে কি হবে, তাহলে আমাদের প্রাপ্তি স্থানটা এত বিশাল হবে যে বলে উঠবা মানে উঠে যাবে না। তাই দয়াময় শ্রী ঠাকুর, ক্ষমাময় শ্রী ঠাকুর, পরম দয়াল শ্রী ঠাকুর, প্রতিপত্তিকে, হ্যাঁ আপনার আমার প্রতিপত্তিকের খবর রাখেন, এই বলে উপস্থিত প্রত্যেককে আমার আন্তরিক জয়গুরু জানিয়ে শেষ করছি। জয়গুরু। জয় গুরু। অখিল দার এই ইষ্ট প্রসঙ্গেতে আমাদের সকলেরই মন তো ভরলই, এবং সকলের মনের মধ্যে অশ্রুধারা নিয়ে এসছে সকলেরই। তাই এত সুন্দর ইষ্ট প্রসঙ্গ, যা বাস্তব ইষ্ট প্রসঙ্গ আমরা খুব কম শুনে থাকি। আমরা অনেক মানুষই হয়তো অনেক রকম ইষ্ট প্রসঙ্গ শুনি, অনেক রকম তত্ত্ব কথা শুনি, কিন্তু এই যে ইষ্ট প্রসঙ্গটার মধ্যে যে জীবন দিয়ে তিনি যে উপলব্ধি করেছেন, এবং ঠাকুরকে ধরে যে কি পাওয়া যায়, ঠাকুরকে, ঠাকুর যে কে, ঠাকুর যে জীবন্ত, তিনি যে প্রতিটা মুহূর্তে প্রতিটা জীবের মধ্যে তিনি বর্তমান, এবং প্রতিটা ক্ষণে তিনি সমস্ত জায়গায় বর্তমান, তা অখিলদার ইষ্ট প্রসঙ্গেতে তা প্রমাণ হলো আবারও। পরমপিতার আত্মচরণে অখিলদার এই ভক্তি, এই ভালোবাসা, এই বিশ্বাস যেন চিরতরের জন্য, সবসময়ের জন্য এরকমই থাকে এবং আরো বৃদ্ধি পায়, এই প্রার্থনা জানায় তৎস তার পরিবার পরিজন প্রত্যেকেরই সুদীর্ঘ সুস্থ মঙ্গলময় জীবন প্রার্থনা জানাই। জয় গুরু। এখন আমরা একটা কীর্তন শুনবো, আমাদের রূপম মিশ্র ভাই আছে আমাদের সৎসঙ্গ স্বস্তি শিবির কৃষ্ণনগর থেকে, তাকে অনুরোধ করছি কীর্তন পরিবেশন করার জন্য।
আগে দাদা, জয় জয় গুরু। সে চির দরদে পরম দয়াল, কেবল দয়া করে যায়, সে চির দরদে পরম দয়াল, কেবল দয়া করে যায়। স্বরূপ রে প্রেমী জেতার, স্বরূপ রে ভালোবেসে ভাজালো সে সবাই, ভালোবেসে ভাজালো সে সবাই, ও সে এত দয়া প্রেম কোথায় পায়, ও সে এত দয়া প্রেম কোথায় পায়, সে চির দরদি পরম দয়াল, কেবল দয়া করি যায়, একদা ফুরায় যার যাহা আছে জমায় সকলে শেষ হয় পাছে, একদা ফুরায় যার যাহা আছে জমায় সকলে শেষ হয় পাছে, আর সে তো দেখি অবিরল ধারে, যা কিছু তার যাইলে ভিতরে, সে তো দেখি অবিরল ধারে, যা কিছু তার যাইলে ভিতরে, যতেক দুঃখ বেদন সবার, যতেক দুঃখ বেদন সবার, অনুরণে নীতি তার হিয়ার, অনুরণে নীতি তার হিয়ার, সব যেন হ্যাঁ প্রেমের হৃদয়, সব যেন এক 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 প্রেমের হৃদয়, সে চির দরদি পরম দয়াল, কেবল দয়া করি যায়, না তাহার তার নিরিখে আছে কি বা শুনি বল না এ ভাবে, তুলনা তাহার তার নিরিখে আছে কি বা শুনি বল না এ ভাবে, সব হওয়া পাওয়া তাহারি মাঝারে, একাই তো সে রাখিতে সবে, হওয়া পাওয়া তাহারি মাঝারে, একাই তো সে রাখিতে সবে, সে প্রেমে বিদলিত নরকালে ভরে, প্রেমে বিদলিত নরকালে ভরে, আশাতে এসেছে প্রেমে সবাই,
ভাষাতে এসেছে প্রেমে সবাই অকাতরে প্রেম বিলিয়ে যায় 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 অকাতরে অকাতরে প্রেম বিলিয়ে যায় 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 দয়া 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 অকাতরে প্রেম বিলিয়ে যায় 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 সে চির দরদি পরম দয়া কেবল দয়া করে যায় প্রেমিতার স্বরূপ রে প্রেমিতার স্বরূপ রে ভালোবেসে মাজালো সে সবাই ভালোবেসে বাজালো সে সবাই ও সে এত দয়া প্রেম কোথায় পায় ও সে এত দয়া প্রেম কোথায় পায় সে চির দরদি পরম দয়া কেবল দয়া করে যায় জয় গুরু ভাই জয় গুরু অসাধারণ কীর্তন অপূর্ব কীর্তন শুনলাম আমরা রূপম মিশ্র ভাইয়ের কাছ থেকে সৎসঙ্গ স্বস্তি শিবির কৃষ্ণনগরে থাকে খুব ভালো একজন একজন ভাই আমাদের সে আগে এত সুন্দর ইষ্ট আমাদের কীর্তন পরিবেশন করে শোনালো প্রত্যেককে নাচিয়ে তুললো পরমপিতা আতুল চরণে তোমার এবং তোমার পরিবার পরিজন প্রত্যেকেরই সুদীর্ঘ সুস্থ মঙ্গলময় জীবন প্রার্থনা জানাই আমি সকলকে অনুরোধ করছি আপনারা কেউ যাবেন না দয়া করে কিছু সৎসঙ্গের ঘোষণা আছে এখন একটা ঘোষণা আমি করে রাখি আজকে সন্ধ্যা 7:30টার সময় এই একই লিঙ্কে সৎসঙ্গ উপাসনা কেন্দ্র ভোটপাত্রীর ব্যবস্থাপনায় সৎসঙ্গ অনুষ্ঠিত হবে সন্ধ্যা 7:30টার থেকে একই লিঙ্কে সন্ধ্যা 7:30টায় সৎসঙ্গ উপাসনা কেন্দ্র ভোটপাত্রীর ব্যবস্থাপনায় সেখানে ইষ্ট প্রশ্ন করবেন সৎসঙ্গ দেবঘর থেকে তরুণ কুমার পালদা আপনারা সকলে যুক্ত থাকবেন এখন ধ্বনি দেওয়ার জন্য অনুরোধ করছি সৎসঙ্গ বিহার খাদরার থেকে সহপ্রতিনিধিত্বিক আমাদের জগবন্ধু গড়াইদা এবং নন্দলাল মল্লিক দা সহপ্রতিনিধি তৎসব মন্দির বাসী প্রত্যেককে বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী ঠাকুরর কুলচন্দ্র জি কি জয় পরম প্রেমময় শ্রী ঠাকুরর কুলচন্দ্র জি কি জয় পরম প্রেমময় শ্রী ঠাকুরর কুলচন্দ্র জি কি জয় পরমারাধ্যা জগৎচরণী শ্রী শ্রী গড় মা কি জয় পরমারাধ্যা জগৎচরণী শ্রী শ্রী গড় মা কি জয় পরমারাধ্যা জগৎচরণী শ্রী
শ্রী বড় মা কি জয়, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি জয়, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি জয়, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি জয়, পরম পূজ্য পাদ আচার্য দেব শ্রী শ্রী দাদা কি জয়, পরম পূজ্য পাদ আচার্য দেব শ্রী শ্রী দাদা কি জয়, পরম পূজ্য পাদ আচার্য দেব শ্রী শ্রী দাদা কি জয়, সৎসঙ্গ কি সৎসঙ্গ কি জয়, সৎসঙ্গ কি জয়, বন্দে পুরুষোত্তম বন্দে বন্দে আর্য পিতৃম বন্দে বন্দে মাতৃবর্গ বন্দে বন্দে অহং কৃষ্টি দৈবতম বন্দে কৃষ্টি বন্দে পুরুষোত্তম বন্দে বন্দে পুরুষোত্তম বন্দে বন্দে পুরুষোত্তম বন্দে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি জয়।